কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর যদি তার করো আদর মন খুলে আসবে ছুটে তোমার কাছে পদ ভুলে আরেকটু কথা বলি আমার গানের ফাঁকে ফাঁকে যারা ইউটিউবার আপনারা গান নেন সমস্যা নাই বিজনেস করে খান তাও সমস্যা নাই আমার অনুরোধ এই যে উল্টা পাল্টা থাম্বেলগুলো যে ইউজ করেন এইটার জন্য আমি সম্প্রতি কপিরাইট ইয়েতে এবং কন্টেন্ট টেরিজম এবং বিভিন্ন ইউনিটে আমি এই ইউটিউব চ্যানেলগুলোর হচ্ছে যে বিরুদ্ধে এর আমি অভিযোগ জানাইছি এবং এরপর থেকে আমি সমস্ত লাইভ করা বন্ধ করে দিব আপনারা গান নেন ঠিক আছে কিন্তু উল্টা পাল্টা থাম্বেল ইউজ করেন কেন এই যে গুজব ছড়াচ্ছেন যে কি ফকির সাহেবকে পুলিশ গ্রেফতার করছে হোয়াই কেন কেন পুলিশ আমাকে গ্রেফতার করবে এই যে ভুয়া নিউজগুলো যে আপনারা দিচ্ছেন আপনাদের ভিউ বাড়ানোর জন্য যে কাজগুলো করতেছেন এগুলোকে ঠিক করতেছেন আমি প্রত্যেকটি ইউটিউবার যারা আমার গান ছাড়েন আমি আপনাদেরকে অনুরোধ করে বললাম ভাই আমি ফকির সাহেব যেরকম ভালো মানুষ আমার কিন্তু একটা খারাপ রূপও আছে কাজেই আপনারা এরকম করেন না যুগে যুগে জন্মায় না ফকির সাহেব একবারই জন্মায় এই যে কিছুক্ষণ আগে দর্শকরা আমার কানে কানে বলে গেলেন যে আরেকটা গান না গাইলে আমাদের মন তৃপ্তি পাবে না সেটা হচ্ছে কুত্তার বাচ্চা তুলতুলে ফুটফুটে সুন্দর এই যে একটা কুকুর ছানাকে নিয়ে গান লেখা হতে পারে একজন গায়কই গায়কি দিয়ে একজন শিল্পী সেটাকে একটা অন্য মাত্রায় পৌঁছে নিতে পারে সেটা একটা অন্যরকম ব্যাপার তো এর মধ্যেই আমাদের হাকিম আলী গায়ন থিয়েটারের রাখাল সবুজ মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড প্রাপ্ত শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেতা ফকির সাহেবকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন তারপরই ফুটফুটে সুন্দর কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর এই গান দিয়ে আজকের আয়োজনটি শেষ হবে এর মধ্যে আমি ফকরুল আলম সমর ভাই ওনার সঙ্গে কথা বলেছি আমাদের ওসি সাহেবও কথা বলেছেন উনি অত্যন্ত দুঃখ প্রকাশ করেছেন এবং বলেছেন যে সবার সম্মুখে আমার কাছে ক্ষমা প্রার্থনা করবেন 28 তারিখে যদি আমি ওনার মেলায় বইমেলায় অতিথি হিসেবে থাকি ঠিক আছে ফকির সাহেবের আসলে কোনো দোষ নাই সে চেষ্টা করেছিল সে আটকে গিয়েছিল ফুটফুটে সুন্দর আসলে এই গানটি প্রথম আমি গাই আমার পিতৃতুল্য বড় ভাই তহিবুল আজহার উজ্জ্বল ওনার একটি অনুষ্ঠানে আমাকে দাওয়াত করেন অনাথ বন্ধু উৎসব হরিরামপুর মানিকগঞ্জ তা সেখানে অনেক ব্যক্তিবর্গ আমাকে এই গানটি রিকোয়েস্ট করে এই গানটি আমি ওই দিন স্টেজে হয়তোবা কিরকম গাইছি জানি না প্রথম স্টেজে গাইছি এই গানটি প্রথম অবস্থা আমি দেখলাম যে টিকটকাররা নিয়ে বিভিন্ন ধরনের একটা পায়তারা করতেছিল তারপরে দেখি এটা রাজনৈতিক ব্যক্তিরা তাদের স্বার্থে ব্যক্তি স্বার্থে এটা ইউজ করতেছে আসলে এটা এরকম না এই গানটি আসলে কি বলবো আমি এর আগে অনেক প্রোগ্রামে এই গানটি নিয়ে বলেছি পুলিশের অনেক প্রোগ্রামে বলছি যে আসলে গানটা কোনো রাজনৈতিক ব্যক্তির উদ্দেশ্যে রচনা করা হয়নি এটা এই গানের গীতিকর এবং লেখক স্পষ্টভাবে ক্লিয়ার করছেন এখন তথাকথিত কোনো ডাইলচোর চালচোরের সঙ্গে যদি মিলা যায় সে দায়ভার আমারও না আমার যে লেখক কুয়াশামূর্খ তারও না যাই হোক
গানটি শুনেন একটু বোঝার চেষ্টা করেন। কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, যদি তার করো আদর মন খুলে আসবে ছুটে তোমার কাছে পদ ভুলে। আরেকটু কথা বলি, আমার গানের ফাঁকে ফাঁকে এই যারা ইউটিউবার আপনারা গান নেন সমস্যা নাই, বিজনেস করে খান তাও সমস্যা নাই। আমার অনুরোধ এই যে উল্টা পাল্টা থাম্বেলগুলো যে ইউজ করেন এটার জন্য আমি সম্প্রতি কপিরাইট ইয়েতে এবং কাউন্টার টেরিজম এবং বিভিন্ন ইউনিটে আমি এই ইউটিউব চ্যানেলগুলোর হচ্ছে যে বিরুদ্ধে এর আমি অভিযোগ জানাইছি এবং এরপরের থেকে আমি সমস্ত লাইভ করা বন্ধ করে দিব। আপনারা গান নেন ঠিক আছে, কিন্তু উল্টাপাল্টা থ্যাম্বেল ইউজ করেন কেন? এই যে গুজব ছড়াচ্ছেন যে কি ফকির সাহেবকে পুলিশ গ্রেফতার করছে, হোয়াই, কেন কেন পুলিশ আমাকে গ্রেফতার করবে? এই যে ভুয়া নিউজগুলো যে আপনারা দিচ্ছেন, আপনাদের ভিউ বাড়ানোর জন্য যে কাজগুলো করতেছেন এগুলোকে ঠিক করতেছেন? আমি প্রত্যেকটি ইউটিউবার যারা আমার গান ছাড়েন আমি আপনাদেরকে অনুরোধ করে বললাম, ভাই আমি ফকির সাহেব যেরকম ভালো মানুষ আমার কিন্তু একটা খারাপ রূপও আছে, কাজেই আপনারা এরকম করেন না। কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, যদি তারে করো আদর মন খুলে আসবে ছুটে তোমার কাছে পদ ভুলে। যদি তারে করো আদর মন খুলে আসবে ছুটে তোমার কাছে পদ ভুলে। হয় হোক ঝড় বৃষ্টি হয় হোক রোদ্দুর, হয় হোক ঝড় বৃষ্টি হয় হোক রোদ্দুর, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, এই কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর। দেশে সালি চোর, দেশে ডালি চোর, দেশের নুন চোর, দেশের মাটি চোর, দেশের মন চোর, দেশের প্রাণ চোর, চোর চোরদের সমাবেশে কেউ কেউ করে, চোরদের সমাবেশে কেউ কেউ করে। সুন্দরী কই তোর কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, যদি তারে করো আদর মন খুলে আসবে ছুটে তোমার কাছে পদ ভুলে। হয় হোক ঝড় বৃষ্টি হয় হোক রোদ্দুর, হয় হোক ঝড় বৃষ্টি হয় হোক রোদ্দুর, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর। সভ্যতার ভাগারে হাজার প্রাণীর লাশ, অন্তরের বন্দরে মিশামিশি উল্লাস, কালো কুকুরের গলায় যখন ঘন্টা বাজার জোর, জোর করে যে নিয়ে আসে এক আনন্দময় ভোর, কালো কুকুরের গলায় যখন ঘন্টা বাজার জোর, জোর করে যে নিয়ে আসে এক আনন্দময় ভোর। কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, যদি তার করো আদর মন খুলে আসবে ছুটে তোমার কাছে পদ ভুলে। যদি তার করো আদর মন খুলে আসবে ছুটে তোমার কাছে পদ ভুলে। জয় কুয়াশা মূর্খ, জয় জয় জয়। থ্যাংক ইউ।